Okay. Thank you everyone. This is probably the second lecture on Thomas Dekker's Jacobean drama, Shoemaker's Holiday, which was published and staged around 1599. So it's basically an Elizabethan text. Many critics called it as a Jacobean text. Basically, Jacobean period begins around 1603 with the ascension of King James the Third, James the First on the throne. So James the First ashar pore Englande 1603 sal theke, from 1603 onwards the Jacobean period started, but before that it was Elizabethan period. And in the previous class I've also talked about the Elizabethan drama as a very important social document maker, as a very important social and cultural institution. I've also talked about that how Dekker was an insignificant playwright on that particular period, because there are various robust and powerful playwrights like William Shakespeare, like Christopher Marlowe. These are some of the biggest names of Elizabethan theatre, and Ben Jonson. So Thomas Dekker was not so famous, not so famous as a dramatist. Yet Shoemaker's Holiday, Dekker's one of the most famous play, is a canonical text, has been recommended in many university and college syllabus, because it is a very potent and significant social document. Here Dekker shows how an inter-class marriage, an inter-class love affair is actually happening. One second. মা একটু আস্তে শব্দ করো, মা একটু আস্তে শব্দ করো, এটা বন্ধ করে দাও। আমি সরি ফর দ্য ইন্টারাপশন। সো দ্য প্রবলেম ইজ দ্যাট থমাস ডেকারস শুমেকার ইজ রিয়েলি আ ফেমাস প্লে অ্যান্ড ইট বিকামস আ ক্যানোনিক্যাল টেক্সট বিকজ অফ ইটস পোটেনশিয়াল, বিকজ ইট শোজ an inter-class marriage between, as I have summarized in the previous class, between the mayor of London, between the family of the mayor of London, who is actually a merchant class, who belongs to a merchant class, and then the family of the Earl of the Lincoln, who belongs to the aristocratic domain of the society. A duto family je love affair তাই নিয়ে ডেকারস শুমেকারস হলিডে। আগের দিন ক্লাসের মধ্যে যে কথাগুলো বলেছিলাম আশা করছি সবার মনে আছে, তাও একবার রিপিট করে দিচ্ছি যদি কেউ ভুলে যায়। থমাস ডেকারস শুমেকারস হলিডে পাবলিশড ইন 1599, দ্য ফুল টাইটেল অফ ডেকারস শুমেকারস হলিডে ইজ দ্য শুমেকারস হলিডে অর দ্য জেন্টল ক্র্যাফট। দ্য জেন্টল ক্র্যাফট ইজ অ্যাকচুয়ালি রেফারিং টু দ্য আর্ট অফ দ্য শু মেকিং। ক্র্যাফট মিনস আর্ট, gentle in the Elizabethan language means humble, jeta sahaj sarol othota sophisticated by aristocratic noy. She shoe making ke khane refer korche, and this particular play also shows that how an ordinary gentleman climbs the ladder of the society by becoming successful in the profession of the shoe making, because here it shows a character like Simon Eyre, who becomes the mayor of London, who becomes the mayor of London only through the means of his profession, that is shoemaking. Juto toiri kore emon birat porimane she ortho uparjon korlo je she merchant class er protibhu hoye she sei ekta shomoy kintu mayor of London er moto ekta important position pelo. Phole ei play ta ke shudhumatro kintu ekta love affair or a romance or a comedy between two families, between two men and women, love affair between two men and women, eita dekhle cholbe na, it becomes a very important social document. Ami ager din class er moddhe tomaderke Elizabethan drama jekhane hoto, the stage structure of the Elizabethan drama ami already tomaderke dekhiyechi. Let us again see the structure of a theater in an Elizabethan era. Just
একবার দেখাবার চেষ্টা করি, তাহলে তোমরা খানিকটা পরিষ্কার ভাবে বুঝতে পারবে। সো ইউ ক্যান সি দিস ইজ অ্যান এলিজাবেথান থিয়েটার, দিস ইজ অ্যান এলিজাবেথান থিয়েটার, অর দিস ইজ অ্যান এলিজাবেথান থিয়েটার। ইউ ক্যান সি ক্লিয়ারলি দ্যাট দেয়ার আর গ্রাউন্ড লিংস, গ্রাউন্ড লিংস মানে দোজ হু ডুয়েল অন দ্য গ্রাউন্ড অফ দ্য থিয়েটার, দোজ হু সিজ দ্য প্লে বাই স্ট্যান্ডিং ইন দ্য লোয়ার পোর্শন অফ দ্য স্টেজ, অ্যান্ড দে ক্যান সি দ্য entire theatrical representation by raising their head. They are called groundling. Groundling are those people who belongs to the manual laborer section of the society. Jara kayik porishram kore prottek din khete porishram kore taka uparjon kore, they are known as the groundlings. Then there are relatively expensive seats, and that actually belongs to the doctors, those who are architects, those who are barristers, to those people, lawmakers, etc., merchant class, etc. And then there are aristocratic and sophisticated people. Aristocratic and sophisticated people means Earl, Baron, for example, Duke. And then there are other exclusive spaces for kings and the queens, etc. ফলে মাথায় রাখতে হবে, আমি আগের দিন যেটা বলছিলাম, দ্য থিয়েটার ওয়াজ দ্য ওনলি অ্যাভেলেবল সোর্স অফ এন্টারটেনমেন্ট ফর দোজ পিপল। আমাদের এখন যেরকম টেলিভিশন রয়েছে, আমাদের এখন যেরকম কেবল লাইন রয়েছে, কম্পিউটার রয়েছে, ল্যাপটপ রয়েছে, ইউটিউব রয়েছে, অন দ্যাট ইরা অ্যারাউন্ড 1599 অর 1600 দেয়ার ওয়াজ নো আদার অ্যাভেলেবল সোর্স অফ এন্টারটেনমেন্ট, দ্য ওনলি সোর্স অফ এন্টারটেনমেন্ট ওয়াজ থিয়েটার, অ্যান্ড হেন্স theater becomes a meeting places of all kinds of people, all sections of people who gathered on this theater. Dhoni, doridro, nirbisheshe sobai theater dekto, ebong Shakespeare er kritito ekhanei je Shakespeare eki shonge jodi khub goda banglay boli beder me joshra je shopon shahar porichalona toiri cinema ebong Satyajit Ray je cinema tara je opur sansar tara je protidondi ottonto sophisticated way of representation. এই দু ধরনের অডিয়েন্স যে বেদের মেয়ে যশোনা দেখবে সে কিন্তু সত্যজিৎ রায়ের সব সিনেমা নাও দেখতে পারে, আমি বলছি দেখতেও পারে নাও দেখতে পারে, কিন্তু এখানে কিন্তু সমস্ত ধরনের দর্শক, সমস্ত মননের দর্শক একই জায়গায় এসে বিকালবেলা এই থিয়েটারটাকে দেখবে। থিয়েটার, হেন্স থিয়েটার বিকামস আ ভেরি ইম্পর্টেন্ট সোশ্যাল ডকুমেন্ট। ফলে শেক্সপিয়ারকে একই সঙ্গে যেরকম রাজা বা রাজাকেও দেখতে হবে, তার টেস্টের কথা মাথায় রাখতে হবে, সেই একই সঙ্গে একজন মজদুর যে দুপুরবেলা তো ঠিক মতো খেতে পায়নি, কোনোভাবে সেই সময় কোনো ইলেকট্রিসিটি নেই, ভয়ঙ্কর একটা কায়িক পরিশ্রমের কাজ করে ধরে দেখছে থিয়েটার দেখতে এসছে, তার টেস্টকেও ক্যাটার করতে হবে, তাকেও এন্টারটেন করতে হবে। ফলে ম্যাকবেথ ইজ বিং অ্যালাইক বাই দ্য কিং, ইজ বিং লাইকড বাই দ্য কিং অ্যান্ড দ্য জেনারেল মাসেস ইন আ লাইক ওয়াইজ ম্যানার। একই সঙ্গে একইভাবে এরা পছন্দ করছে একটা থিয়েট্রিক্যাল রিপ্রেজেন্টেশন, তোমরা বুঝতে পারছো, শেক্সপিয়ার বলো, বেইন জনসন বলো, ক্রিস্টোফার মার্লো বলো, টমাস ডেকার বলো, ফিলিপ হেনসলো বলো, সাম অফ দ্য গ্রেটেস্ট রাইটার্স অফ দ্যাট পার্টিকুলার টাইম, তাদের কিন্তু এই যে চ্যালেঞ্জটা যে সমস্ত ধরনের অডিয়েন্সকে টেস্টের মতো করে তাদেরকে লেখাটা লিখতে হবে, সেইভাবে কিন্তু তাদেরকে এই ব্যাপারটাকে ডিজাইন করতে হতো। টমাস ডেকার্স শুমেকার্স হলিডে is a very important social document because it is a city comedy or citizen comedy. In the previous class I discussed about the genre of the tragedy. Tragedy always ends in death and destruction, while comedy has always an element of the humor, has always an element of the comic element inside it, and it always ends with reunion and unification. And there are of course various features like cross dressing, chhele na mer poshak porche, mera cheler poshak porche, disguising, rumors of death, mrittu hoye geche erokom news elo kintu the actual death didn't happen, ashol mrittu hoyni, ei dhoroner somosto trope or trait we can find in Dekker's Shoemaker's Holiday. আমি আগেও বলেছি যে শুমেকার জলিডে অ্যাডমিরালস মেন এটাকে প্রথম স্টেজ করে। অ্যাডমিরালস মেন ইজ আ ফেমাস থিয়েটার কোম্পানি
in contemporary England. England is a theatre company, chota chota operate korto. Be it Admiral's Men, be it others, a chota chota theatre company ke niye বিভিন্ন থিয়েটার গ্লোব থিয়েটার বলো ব্ল্যাক ফ্রাটস বলো ঘুরে ঘুরে এই ট্রাভেলিং কোম্পানি গুলো এক একটা জায়গা থেকে একটা জায়গায় গিয়ে অভিনয় করত গোটা ইংল্যান্ড জুড়ে ইংল্যান্ডের বিভিন্ন কাউন্টি জুড়ে কেমন করে ড্রামাটা হতো সেটা জানা খুব প্রয়োজন এই ধরনের সিটি কমেডিকে বুঝতে গেলে এন্ড হোয়াট ইজ সিটি কমেডি সিটি কমেডি ইজ বেসিক্যালি আ কমেডি দ্যাট ইজ ডেপিক্টিং দ্য অর্ডিনারি লন্ডন লাইফ হিয়ার আই হ্যাভ সেড ক্লিয়ারলি comedy depicting the ordinary London life. London comedies are specifically satirical in nature, vidrupattak rachana, depicting London as a hotbed of vice and folly. The shows that the characters are basically characterless, they are full of vices and follies, and Ben Jonson, Thomas Middleton, John Marston, Thomas Dacre, these are some of the famous exponents of the city comedy or citizen comedy. তো এই হচ্ছে মোটামুটি প্লের ব্যাকগ্রাউন্ড যেটা নিয়ে আই হ্যাভ ডিসকাসড ইলাবোরেটলি ইন দ্য প্রিভিয়াস ক্লাস ইন দ্য প্রিভিয়াস ক্লাস আই হ্যাভ অলসো গিভেন ইউ দ্য সামারি অফ দ্য এন্টায়ার প্লে টুডে আই উইল ডিসকাস ইন ডিটেল দ্য ক্যারেক্টার স্ট্রাকচার অ্যান্ড আ ব্রিফ সামারি অর আই ক্যান কল অ্যান ইলাবোরেট সামারি অফ দ্য এন্টায়ার প্লে আজকে আমরা এই সামারিটা নিয়ে একটু বেসিক্যালি আলোচনা করব তো তার আগে এই প্লের ব্যাকগ্রাউন্ড নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো এনি কোয়েশ্চেন্স রিগার্ডিং দ্য ব্যাকগ্রাউন্ড অফ দ্য প্লে যেগুলো আগের ক্লাসে পড়িয়েছি বা এই ক্লাসে পড়িয়েছি কোনো প্রশ্ন আসলে একটা জিনিস বুঝতে হবে তোমাদেরকে সেটা হচ্ছে যে মানে ব্যবসা বা দ্য ক্লাস অফ দ্য মার্চেন্ট বিকামস এ ভেরি ইম্পর্টেন্ট ক্লাস ইন দ্য ফ্রম দ্য এলিজাবেথান পিরিয়ড অ্যান্ড ইট বিকামস ভেরি ইম্পর্টেন্ট ক্লাস অ্যারাউন্ড দ্য 18th সেঞ্চুরি দ্য মার্কেন্টাইল ক্লাস এবার ইংল্যান্ডে প্রথম থেকে যেহেতু কনস্টিটিউশনাল মনার্কি এমন একটা সিস্টেম ওরা বিশ্বাস করে রাজা রানী এবং বিভিন্ন ধরনের হায়ারার্কিতে লর্ড ব্যারন ইটসেট্রা এর ফলে ইংল্যান্ডে প্রথম থেকেই যে পিয়ারেজ সিস্টেম অফ ইংল্যান্ড অর নোবিলিটি অফ ইংল্যান্ড যেটাকে বলা হয় তো এই নোবিলিটির যে স্ট্রাকচার এটা সবসময়ই মার্চেন্ট ক্লাসকে ঘৃণা করত এর ফলে এরা ন্যাচারালি চাইতো না যে এরা সোশ্যাল স্ট্রাকচারে সোশ্যাল ল্যাডারে অনেকটা ওপর দিকে উঠুক কোনোদিনই কোনোভাবেই চাইতো না আর কি ঠিক আছে তো এর ফলে কিন্তু এই মার্চেন্ট ক্লাসকে আলাদা করে সোসাইটি থেকে বাদ দেওয়ার জন্য অনেক ধরনের চেষ্টাই এরা করত কিন্তু আলটিমেটলি কোনোভাবেই সফল হতো না সেটা একটা অন্য বিষয় কিন্তু এই চেষ্টাটা সবসময় হয়েছে কিন্তু এই মার্চেন্ট ক্লাস খুবই পাওয়ারফুল হয়ে উঠতে আরম্ভ করে ফ্রম দ্য 1600 অনওয়ার্ডস এবং আমরা এই পেতে দেখবো সাইমন আয়ার বলে একটা ক্যারেক্টার যে সাধারণ মার্চেন্ট ক্লাসের ক্যারেক্টার কিন্তু যেটা যে প্রায় একজন কাউন্টের মতো বা ব্যারনের মতো পাওয়ার বা আর্লের মতো পাওয়ারফুল হয়ে উঠছে সো এই জিনিসটা কিন্তু আমরা এই প্লেতে দেখতে পাবো যে এদের হাত থেকে গ্র্যাজুয়ালি ক্ষমতাটা বেরিয়ে গেছে কারণ কারণ টাকা বা মানি বা ফাইন্যান্স আলটিমেটলি এট দ্য এন্ড অফ দ্য ডে কথা বলে এবং সেটাই এখানে ঘটছে এখানে আমি একবার দেখে নেবে যে ইংল্যান্ডের দ্য হায়ারার্কি অফ দ্য নোবিলিটি ইন ইংলিশ মনার্কি অর দ্য হায়ারার্কি অফ দ্য নোবিলিটি ইন ইংল্যান্ড বা যেটাকে বলে পিয়ারেজ সিস্টেম ইন ইংল্যান্ড এটা ইংল্যান্ড ইটালি জার্মান এবং ফ্রেঞ্চ সব জায়গাতেই এরকমই স্ট্রাকচার একটু আলাদা ইংলিশের ইংল্যান্ডের স্ট্রাকচারটা একটু স্পেসিফিক্যালি অন্যরকম ইংল্যান্ডের লর্ড হচ্ছে বেসিক্যালি একটা টাইটেল যেটা দেয়া হয় উপাধি যেটা যে কোনো লোক পেতে পারে এখানে আমরা দেখবো একটা মার্চেন্ট ক্লাসের লোক লর্ড উপাধি পেয়েছে কিন্তু এই যে উপাধি এগুলো এগুলো একটা উপাধি নয় এগুলো সবকটাই তোমাকে অ্যানসেস্ট্রাল ওয়েতে পেতে হবে তুমি যদি একটা স্পেসিফিক পরিবারে জন্মগ্রহণ না করো তুমি কোনোদিনই ডিউক হতে পারবে না বা প্রিন্স হতে পারবে না কিং বা এম্পেরর তো দূরের কথা সো ফলে স্ট্রাকচারটা হচ্ছে এরকম প্রথমে লর্ড লর্ড হচ্ছে যে কোনো লোক হতে পারে যদি তাকে সরকারে মনে করে তাকে সেই সম্মানটা দেবে দেন দের ইজ ব্যারন দেন দের ইজ ভিসকাউন্ট দেন দের ইজ আর্ল এখানে আমরা আর্ল এবং লর্ড দুটো পরিবারকেই পাবো দেন দের ইজ মার্গ্রেভ অর মার্কিউই দেন দের ইজ প্রিন্স ডিউক কিং এম্পেরর এম্পেরর মানে নট অনলি ইংল্যান্ড বাট ইংল্যান্ড স্কটল্যান্ড অ্যান্ড আয়ারল্যান্ড এবং তার সঙ্গে সঙ্গে
আরো কয়েকটা দেশ ধরা যাক, যদি স্পেন বা ইটালি, অনেক সময় হয়েছে ডাচ কিং ইংল্যান্ডের স্কিং কিং হয়েছে বিকজ অফ দ্য অ্যানসেস্ট্রি পেয়েছে, তো তাকে বলা হয় এম্পারার, যে রাজধীরা, যে বেশ কয়েকটা সাম্রাজ্য নিয়ে রাজা। সো এম্পারার, কিং, দেন ডিউক, দেন প্রিন্স, দেন মার্কিউই, দেন কাউন্ট অর আর্ল, আর্ল কাউন্ট সেম পজিশন, দেন ভিসকাউন্ট, ব্যারন, লর্ড। এই হচ্ছে ইংলিশ নোবিলিটি সিস্টেমের হায়ারার্কিক্যাল স্ট্রাকচার। ক্লিয়ার? হোপ ইট ইজ ক্লিয়ার টু ইউ। আমি এটা দেখালাম বিকজ এখানে এই ক্লাস স্ট্রাকচার নিয়ে একটা বড় অংশে আলোচনা করা হয়েছে। সো লেট আস কাম ব্যাক টু দ্য সিনপসিস অফ দ্য ড্রামা। আমি সবাইকে আগের দিন বলেছিলাম যে প্লিজ গো থ্রু দ্য স্টাডি মেটেরিয়াল অ্যান্ড দ্য লিস্ট অফ দ্য ক্যারেক্টার্স। উইদাউট স্টাডিং দ্য লিস্ট অফ দ্য ক্যারেক্টার্স অ্যান্ড স্টাডি মেটেরিয়াল, ইউ উইল নট বি এবল টু আন্ডারস্ট্যান্ড দ্য সামারি অফ দ্য প্লে, বিকজ আমরা এখানে সামারিটা যেহেতু পড়াচ্ছি, যেহেতু ইটস নট এ ডিটেলড টেক্সট, টেক্সট পড়ালে মাথায় থাকতো, কিন্তু যেহেতু সামারি পড়াচ্ছি তাই একটু দেখে দেখে পড়তে হবে। এবং এখান থেকে কিন্তু অ্যাকর্ডিং টু দ্য লেটেস্ট রেগুলেশন 10 মার্কস ছাড়া আর কোনো প্রশ্ন করবে না, তাই আমি এই নন ডিটেল টেক্সটের সামারিটাই পড়িয়ে যেতে হচ্ছে, কারণ টেক্সট পড়ালে অনেকটা সময় চলে যাবে, 10টা ক্লাস লেগে যাবে, কারণ আমাকে নন ডিটেল টেক্সট আরও অনেকগুলো শেষ করে সিলেবাসটা শেষ করতে হবে তাই। সো কামিং ব্যাক টু দ্য সিনপসিস অফ দ্য ড্রামা, এতদূর অব্দি কারোর কোনো প্রশ্ন আছে বলো? এনি কোয়েশ্চেন্স টিল নাও? কোনো প্রশ্ন নেই কারোর? কোনো প্রশ্ন নেই? না, বেশ, এতদূর অব্দি যখন কারোর কোনো প্রশ্ন নেই তাহলে আমি মুভ করছি সামারিতে। সো ফার্স্ট, রোজ অটলে, রোজ অটলে ওয়াজ দ্য ডটার অফ স্যার রজার অটলে, দ্য লর্ড মেয়র অফ লন্ডন। রিমেম্বার, স্যার রজার অটলে ইজ এ বিজনেসম্যান, ইজ এ মার্চেন্ট। সো বেসিক্যালি হি ইজ এ মার্চেন্ট, তার মেয়ে হচ্ছে রোজ অটলে, গল্পের নায়িকা। দ্য হিরোইন অফ দিস পার্টিকুলার প্লে ইজ রোজ অটলে, অ্যান্ড দেন দেয়ার ইজ দ্য হিরো অফ দ্য প্লে, রোলান্ড লেসি, হু ইজ নেফিউ অফ স্যার হিউ লেসি, দ্য আর্ল অফ দ্য লিঙ্কন। লিঙ্কন ইজ দ্য কাউন্টি অফ ইংল্যান্ড, তার আর্ল হচ্ছে স্যার হিউ লেসি, হিউ লেসির নেফিউ হচ্ছে কে? রোলান্ড লেসি। এ কিন্তু সোশ্যাল স্ট্রাকচারের অনেক ওপর দিকে আছে রজার অটলের থেকে। রজার অটলে ইজ এ বিজনেসম্যান, হি ক্যান বি দ্য মেয়র অফ লন্ডন, বাট মেয়র অফ লন্ডন ইজ এ পলিটিক্যাল পোস্ট, হি ওয়াজ ইলেক্টেড ইন টু দ্যাট পোস্ট, বাট হি ইজ দ্য আর্ল অফ দ্য লিঙ্কন। অ্যাকর্ডিং টু দ্য ব্রিটিশ নোবিলিটি, দ্য ব্লাড ইজ মোর ইম্পর্টেন্ট দ্যান দ্য পজিশন, অ্যান্ড হেন্স হিউ লেসি সোশ্যাল স্ট্রাকচারে অনেকটা ওপর দিকেই থাকবে। So, so coming back to it, these two pairs, Rose Ottley and Roland Lacy, they are deeply in love with one another. Kintu naturally, Rose Ottley's je father, je baba ar ki, Roger Ottley, ebong Hugh Lacy je kaka ar ki, Roland Lacy, tandake mante raji noy. However, acutely aware of the class differences between the two young people, Sir Hugh vows to stop the wedding. Hugh will know, we have to stop the wedding, was the Earl of the Lincoln. And to avoid any possible courtship, the courtship to na hoy, tar jonno ki korlo? The elder Lacy has his nephew given a command in the army of King Henry the Fifth. Elder Lacy mane? Elder Lacy mane? Sir Hugh Lacy, mane je boro Lacy ar ki. তো সে যেটা করলো সেটা হচ্ছে, তার তো বিরাট বড় কানেকশন, হি হ্যাজ হিজ ওন কানেকশনস। সো আর্মিতে তখনকার দিনে ম্যান্ডেটরি ওয়েতে আর্মিতে জয়েন করতে হতো। ইফ ইউ আর 20 ইয়ার্স ওল্ড, ইফ ইউ আর 25 ইয়ার্স ওল্ড, ইউ হ্যাভ টু জয়েন দ্য ব্রিটিশ আর্মি অ্যান্ড হ্যাভ টু সার্ভ এজ অ্যান আর্মি অফিসার অ্যাব্রড। কোনো একটা যুদ্ধ হচ্ছে কোথাও, এখানে এক্ষেত্রে ফ্রান্সে হচ্ছে, এটা জার্মানিতে হতে পারে, নেদারল্যান্ডে হতে পারে, সেখানে তোমাকে যেতে হবে এবং সেখানে তোমার মানে বীরত্ব দেখিয়ে ফিরতে হবে, তারপরে তুমি তোমার কিন্তু টাইটেলটা পাবে। ওকে, সো
যেটা এলর লেসিকে করলো, বললো যাও তুমি ফ্রান্সে যাও। কিং হেনরি দ্য ফিফথ তখন ফ্রান্সে লড়ছে, বিরাট বড় লড়াই চলছে। কিং হেনরি দ্য ফিফথের আর্মিতে জয়েন করিয়ে দিল, বললো তুমি যাও যুদ্ধ করে এসো। সো হু প্রিপেয়ার টু ইনভেড ফ্রান্স, হেনরি দ্য ফিফথ যে ফ্রান্সে লড়াই করার জন্য প্রিপারেশন নিচ্ছিল, শব্দ হচ্ছিল আর ওকে। বাট রোলান্ড লেসি হ্যাজ সাম আদার আইডিয়াস, সে অন্য একটা লোককে যুদ্ধে পাঠিয়ে দিল। সো ক্লেমিং প্রেসিং বিজনেস ইন লন্ডন, হি টার্নস হিজ কমান্ড ওভার টু হিজ কাজন, সে নিজের কাজনকে এই দায়িত্ব দিয়ে হি টেকস দ্য ডিসগাইজ অফ আ ডাচ শুমেকার অ্যান্ড হিজ নেম ইজ হ্যান্স মেউল্টার। হু ইজ হ্যান্স মেউল্টার? হ্যান্স মেউল্টার ইজ অ্যাকচুয়ালি রোলান্ড হিমসেলফ। রোলান্ড একটা ডাচ শুমেকারের ডিসগাইজ দিল। বারবার বলছি কমেডিতে ডিসগাইজ ইজ এ ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর, ডিসগাইজ মিন্স টেকিং দ্য শেপ অফ অ্যানাদার পার্সন, অ্যান্ড হি ইজ হ্যান্স মেউল্টার। সো হ্যান্স মেউল্টার যে রোলান্ড লেসি, সে রোলান্ড লেসি ইজ দ্য পার্সন হু ফেল ইন লাভ উইথ রোজ অটলে। সো রোজ অটলে অ্যান্ড রোলান্ড লেসি, সো রোলান্ড লেসি হ্যান্স মেউল্টার বলে একজন সাধারণ ডাচ শুমেকারের ছদ্মবেশ হইল, অ্যান্ড সাইন্স অন অ্যাজ অ্যান অ্যাপ্রেন্টিস টু দ্য পার্সন সাইমন আয়ার, হু ইজ আ ফেমাস লন্ডন শুমেকার, তার কাছে শিক্ষানবিশ হিসেবে কাজ করছে। হু মেক্স শুজ ফর দ্য কিং অ্যান্ড দ্য আদার নোটেবল অ্যান্ড নোবেল ফ্যামিলিজ, এতটাই ফেমাস সাইমন আয়ার যে এই ধরনের ফ্যামিলির সঙ্গে সে একটা রীতিমতো ভালো কানেকশন রাখত। সো এই ফ্যামিলির সঙ্গে জড়িয়ে পড়ল রোলান্ড লেসি, অ্যান্ড মিন ওয়াইল রোজ কনফাইন্ড টু হার ফাদার্স হাউস ইন আ লন্ডন সুবার্ব ইজ পাইনিং ফর আ লাভ। এবং রোজ লন্ডন সুবার্বে বাবার বাড়িতে স্যার রজার অটলে তাকে বন্দি করে রেখেছে সুবারবন হাউস অফ দ্য লন্ডনে, সে নানাভাবেই কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, যন্ত্রণা পাচ্ছে যে সে রোলান্ড লেসির সঙ্গে মিট করতে পারছে না। সো ইন দিস পার্টিকুলার সিচুয়েশন তোমরা যদি একবার দেখো, দিস ইজ দ্য টেক্সট অফ দ্য শুমেকারস হলিডে। ওকে, যে কোনো তখনকার এলিজাবেথান টেক্সটে শুরুর দিকে একটা প্রলোগ থাকত, শুমেকারস হলিডে অর জেন্টল ক্রাফ্ট, একটা বড় নাম আছে উইথ দ্য হিউমারাস লাইফ অফ সাইমন আয়ার দ্য শুমেকার অ্যান্ড লর্ড মেয়ার অফ লন্ডন। পরেই সাইমন আয়ার লর্ড মেয়ার অফ লন্ডন হবে, অর্থাৎ রোজের বাবার যে পদ সেই পদটা এই নিয়ে নেবে পরবর্তীকালে, সেটা আমরা পরে দেখব। কিন্তু যে কোনো এই ধরনের নাটক তখনকার দিনে শুরু হতো একটা গল্পের সামারি দিয়ে, এবং এখানেও সেটা দিয়ে শুরু হচ্ছে, একটু পড়লেই বুঝতে পারবে সেটা। কিং জেন্টলম্যান অ্যান্ড অনেস্ট বুন কম্প্যানিয়ন্স, এই দিস পার্টিকুলার প্রোলগ অর এপিস্টল ইজ বেসিক্যালি অ্যাড্রেস টু দ্য অডিয়েন্স, এখানে যে নাট্যকার দ্য ড্রামাটিস্ট স্টেজের মধ্যে এসে কমেডির ক্ষেত্রে, নট ইন কেস অফ দ্য ট্র্যাজেডি, বেশিরভাগ ক্ষেত্রেই কমেডির ক্ষেত্রে বা সোশ্যাল ড্রামা বা সিটিজেন প্লের ক্ষেত্রে স্টেজের মধ্যে এসে অডিয়েন্সকে অ্যাড্রেস করে কথাগুলো বলত। সো কিং জেন্টলম্যান অ্যান্ড দ্য অনেস্ট বুন কম্প্যানিয়ন্স, I present you here with a merry conceited comedy. Conceit mane an allusion or an allegory with complex meaning. Tar modhe onek biporitarthok shobdo thakbe, metaphysical conceit tumra porecho. Conceited comedy called the Shoemaker's Holiday, acted by my Lord Admiral's player. Agei bolechi Elizabethan stage company jeta prothom stage korechilo tar naam hocche Lord Admiral's Men. This present Christmas before the queen's most excellent majesty, tahon queen bolte queen elizabeth, for the mirth and pleasant matter. Mirth mane mirth, mirth mane ki mirth mane excessive laughter, hashi hashi dewar jonno ebong ekta pleasant matter dewar jonno, my her highness graciously accepted, being indeed no way offensive. This is not an offensive play. The argument of the play I will set down in the epistle. Ei epistle e ami player main argument ta debo. Argument ta ki ei player shurur diker ei koyekta shobdo porlei tumra ei player basic theme ta bujhte parbe. Sir Hugh Lacy, Earl of Lincoln, had a young gentleman of his own name,
his near kinsman, that loved the Lord Mayor Stoddard of London, Hugh Lacy, who is the Earl of Lincoln, has his own gentleman, মানে তার একটা closest ancestry, তার kinsman রয়েছে, তার nephew, who loved Lord Mayor's daughter of London, তার প্রেমে পড়েছে. To prevent and cross which love, the Earl caused his kinsman to be sent, colonel of a company to France, একটা army company তে colonel করে, তাকে পাঠিয়ে দিল ফ্রান্সে, but who resigned his place to another gentleman, his friend, তার বন্ধুকে দায়িত্ব দিয়ে, সে কিন্তু disguise দিল, and came disguised like a Dutch shoemaker to the house of Simon Iron in Tower Street, who served the mayor and his household with shoes. So Simon Iron এর কাছে apprentice নিল, who was a Dutch shoemaker, who also served the mayor of London and his household with shoes. ফলে disguise নিয়ে কিন্তু এই রোজের সঙ্গে দেখা করতে পারবে আমাদের রোলান্ড লেসি, ওই জন্যই disguise নিল। তো সেই গল্পটা এখানে দেখানো হবে, the merriments that passed in Iyer's house, his coming to be mayor of London, এবং কেমন করে এই Iyer's house এ merriment, merry making মানে আনন্দ করা, আনন্দ ফুর্তি হবে, এবং কিভাবে এই Simon Iyer will become the mayor of London, সাধারণ একটা shoemaker কিভাবে social ladder এর একটা উপর দিকে যাবে, সেই জিনিসটা আমরা দেখব। And Lacy is getting his love, এবং Lacy কেমন করে তার ভালোবাসা পেল ultimately, and other accidents, যে কোনো কমেডি মানেই ফুল অফ অ্যাক্সিডেন্টস, ফুল অফ চান্সেস এন্ড কোইন্সিডেন্সেস, সেই জিনিসগুলো আমরা দেখব। উইথ টু মেরি থ্রি মেন সং, দুটো গানও থাকবে, কমেডি হলে তখন দিনে প্রচুর গান থাকতো, মিউজিক থাকতো। টেক অল ইন গুড ওয়ার্ক দ্যাট ইজ ওয়েল ইন্টেন্ডেড, ফর নাথিং ইজ পারপাস বাট মার্থ, মার্থ লেন্দেনিং লং লাইফ, লাফটার জীবনটাকে এক্সটেঞ্জ করে, জীবনকে বড় করে, বেশি করে হাসো বেশি দিন বাঁচবে, which with all other blessings I heartily wish you. So audience ke bolchen Thomas Dekker, tomaderke jibon onek boro hok, hashir moddhe thako, furtir moddhe thako, ashirbad korlam tomaderke, bhalo theko. Farewell bole chole gelo, tar pore play shuru holo. So tokhon kar diner ei epistle diye kintu ei dhoroner natoker ekta important je thematic structure ba ei natoker je important ekta থিম্যাটিক পোর্শন ডিজাইন করা কিন্তু হতো, এর ফলে নাটকের যে মেন গল্পটা কি সেটা এখানে বলে দেওয়া হতো। সো এটা বলার পরে আমি আবার গল্পতে ফেরত আসছি। সো এইভাবে হ্যান্স মেউলটারের ছদ্মবেশ ধরে সে কিন্তু রোজের বাড়িতে মাঝে মাঝে যেতে থাকলো। তো At the same time, Simon is trying to no avail to convince official to allow Ralph Damport, his journeyman, who has also been drafted into the war, to stay home with his new bride Jane. অন্যদিকে আমরা দেখতে পাবো যে এই সাইমন আয়ারের বাড়িতে কিন্তু একটা বেশ জমজমাটি ব্যাপার, মানে ভদ্রলোক শ্রুমেকার হলেও তার বাড়িতে অনেক অ্যাপ্রেন্টিস থাকে, তার মধ্যে একটা অ্যাপ্রেন্টিস হচ্ছে র্যালফ ড্যাম্পোর্ট। র্যালফ ড্যাম্পোর্ট ইজ অ্যানাদার ভেরি ইম্পর্টেন্ট ক্যারেক্টার, লিখে রাখো হু ইজ র্যালফ, র্যালফ ড্যাম্পোর্ট ইজ দ্য জার্নিম্যান অর ইজ অ্যানাদার অ্যাপ্রেন্টিসশিপ, অ্যানাদার পার্সন উইজ সার্ভিং অ্যাপ্রেন্টিসশিপ ইন দ্য হাউস অফ সাইমন আয়ার, সাইমন আয়ারের বাড়িতে থাকে, তার সঙ্গে জার্নিম্যান মানে তখনকার দিনে কোনো একটা জায়গায় যেতে গেলে তাকে কোম্পানি করতে হতো, বুঝলে? ধরো দেখো আমি যাবো হচ্ছে হেঁটে হেঁটে বীরভূমের একটা প্রান্ত থেকে একটা প্রান্ত, তখন তো কোনো মানে বিরাট কোনো ভালো যানবাহন বা ট্রান্সপোর্টেশন ছিল না, সো ইউ হ্যাভ টু ওয়াক, ওয়াকিং ইজ আ ভেরি ইম্পর্টেন্ট মেজর ট্রান্সপোর্ট অন দ্যাট টাইম, তখন সঙ্গে করে যাওয়ার জন্য একটা জার্নি ম্যান লাগতো, তার নাম হচ্ছে ড্যাম, তার নাম হচ্ছে র্যালফ ড্যাম্পোর্ট। তাকেও ওই ফ্রান্সে যাওয়ার যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে যাওয়ার জন্য নেওয়া হয়েছিল, কিন্তু অনেকটা চেষ্টা করলো সাইমন যে যাতে র্যালফকে যেতে না হয়, কারণ তখনকার দিনে সাধারণ মানুষদেরকে মানে যদি কিং বা কুইন চুজ করতো যে হ্যাঁ একে যুদ্ধে যেতে হবে, ম্যান্ডেটরি ছিল, কিছু করার ছিল না, তুমি যুদ্ধে যেতে বাধ্য, যেরকম লর্ড বা আর্ল ফ্যামিলিকে যুদ্ধে যেতে হতো, সাধারণ মানুষকেও যদি সিলেক্ট করা হতো, কারণ লোক তো নেই যুদ্ধে যাওয়ার, তো লোক চাই, কমন ম্যান ওয়ারিয়র তো চাই, তো সেই জন্য যুদ্ধে যাওয়ার জন্য র্যালফ ড্যাম্পোর্টকে বলা হচ্ছিল, চেষ্টা করলো অনেক সাইমন যাতে
র্যালফ ড্যাম্পট নতুন বিয়ে করেছে, হিজ নিউ ব্রাইট জেন তার সঙ্গে এতে থাকতে পারে। র্যালফ রিজাইন টু গোয়িং গিভস জেন আ ফেয়ারওয়েল, কিন্তু আলটিমেটলি হলো না, র্যালফকে যেতেই হলো। গিভস জেন কে একটা ফেয়ারওয়েল দিয়ে, একটা ফেয়ারওয়েল গিফট, আ পেয়ার অফ শুজ, জুতোর একটা পেয়ার দিয়ে, হি হ্যাড মেড ফর হার, তার জন্য তৈরি করেছিল, দিয়ে সে ডুবতে গেল। এবার এখানে কিন্তু র্যালফ এবং জেনের যে প্লটটা, যে সাইমন আয়ারের বাড়িতে এই দুজন থাকে, তাদের প্লটটা কিন্তু ইজ এ ভেরি ইম্পর্টেন্ট সাব প্লট, ফলে এটা কিন্তু আমাদের এই সাব প্লট এবং মেইন প্লটের একটা কানেকশন তৈরি হবে, এবং এই কানেকশনটা সার্ভ করছে হ্যামন বলে একটা ক্যারেক্টার এবং সাইমন আয়ার বলে ক্যারেক্টার। হ্যামন ক্যারেক্টারটা কে আমরা পরে দেখব, আগে আপাতত বোঝো যে র্যালফ ড্যামফোর্ড এবং জেন দ্য নিউ ব্রাইট, এই যে দুটো ক্যারেক্টার, এরা সাবপ্লটে বিলং করে, এবং এরা এদের মধ্যে র্যালফ যুদ্ধে গেল তার নতুন বিবাহিত স্ত্রী জেনকে ছেড়ে। ক্লিয়ার? বলো ক্লিয়ার? এতদূর বেশ বেশিক্ষণ ক্লিয়ার থাকবে না তো, যদিও এটা অতটা শক্ত প্লেন নয়, কিন্তু অনেক পরবর্তীকালে অনেক ড্রামা বা নভেল পাবে যার স্ট্রাকচারটা কিন্তু বেশ গোল মেরে আর কি। সামারি পড়ার সঙ্গে সঙ্গে টেক্সটটা একটু ভালো করে দেখিয়ে দিতে হবে। সো সাম টাইম লেটার কেউ একটা কিছু বলছে কি না, কেউ কিছু বলছে না, কারণ কিছু বলার থাকলে ইউ ক্যান অফকোর্স রাইট ইন দ্য লাইভ চ্যাট সেকশন। ওকে, সো মুভিং অন টু ইট। সামটাইম লেটার অ্যান্ড কমপ্লিকেটিং দ্য লাভ অ্যাফেয়ার্স ইভেন ফার্দার, এরপরে লাভ অ্যাফেয়ারটাকে আরো কমপ্লিকেট করার জন্য হ্যামন অ্যান্ড ওয়ার্নার, হোয়াইল হান্টিং ডিয়ার ইন দ্য লর্ড মেয়র্স এস্টেট, মিট রোজ হার রোজ অ্যান্ড হার মেড সিবিল। এই হ্যামন অ্যান্ড ওয়ার্নার বলে দুটো ক্যারেক্টার ডিয়ার বা হরিণ শিকার করতে গিয়ে মেয়রের এস্টেটে, লর্ড মেয়র অফ লন্ডনের এস্টেটে মিট করলো রোজকে, এবং তার এবং তার যে মেড সিবিলকে। এবার মুশকিলটা হচ্ছে এই হ্যামনের সঙ্গে কিন্তু বিয়ে দেবার ঠিক করলো আমাদের রোজের যে বাবা স্যার রজের অটলে, সে কিন্তু ঠিক করেছিল যে হ্যামনের সঙ্গে রোজের বিয়ে দেবে, কিন্তু হ্যামন আবার অন্য লোকের প্রেমে পড়েছে। হ্যামন কিন্তু প্রেমে পড়েছে জেনে। হ্যামন মিস্টেকেনলি বিলিভিং র্যালফ হ্যাজ ডাইড ইন দ্য ওয়ার, র্যালফ যুদ্ধে গেছে, হ্যামন ভাবছে যে র্যালফ তো যুদ্ধে মারা গেছে, ফলস ইমিডিয়েটলি ইন লাভ উইথ, র্যালফ হ্যাজ ডাইড ইন দ্য ওয়ার, র্যালফ ভুল, এটা রোজ হবে না, এটা হবে জেন, সরি, মিস্টেকেনলি বিলিভিং র্যালফ হ্যাজ ডাইড ইন দ্য ওয়ার্ডস হ্যাজ ইমিডিয়েটলি ফল ইন লাভ উইথ দ্য জেন, জেনের প্রেমে পড়েছে, হু অলসো ফিয়ার্স হার হাজব্যান্ড ইজ ডেড, সে মুহূর্তে ভেবেছে তার হাজব্যান্ডও মারা গেছে। অ্যান্ড ওয়ার্নার, ওয়ার্নার মানে হ্যামনের যে মানে অ্যাসিস্ট্যান্ট, হি ফেল ইন লাভ উইথ সিবিল, সিবিল ইজ রোজেস মেড, সো ওয়েন হ্যামন কনফেসেস হিজ লাভ, সেই মুহূর্তে জেন ডিসমিসেস হিম, জেন বলো না এটা বিয়ে করতে পারবো না, বলো ওয়াই, বিকজ ডিক্লেয়ারিং দ্যাট শি ইন্টেন্ডস টু রিমেইন সিঙ্গল, আমি সিঙ্গল থাকতে চাই, বাট শি এভার রিম্যারিজ শি উইল অ্যাকসেপ্ট হিজ প্রপোজাল, বলে যদি কোনোদিন আবার বিয়ে করি তাহলে তোমার কথা আমি ভাববো, কিন্তু আপাতত তো আমি বিশ্বাস করি না আমার হাজব্যান্ডটা কোনো বেঁচে আছে, আমি বিশ্বাস করি মারা গেছে কোনো বিশ্বাস করি না, সো আই উইল নট অ্যাকসেপ্টিং ইয়োর প্রপোজাল। সাবপ্লট করে আবার মেইন প্লটে আসছি। ব্যাক ইন দ্য টাউন, রোলান্ড, রোলান্ড বলতে হু ইজ রোলান্ড, রোলান্ড ডিলেসি যে গল্পের নায়ক, হু ইজ নাউ ডিসগাইজড অ্যাজ হ্যান্স, হ্যাজ স্পেকুলেটেড ইন অ্যান আনক্লেমড শিপস ভ্যালুয়েবল কার্গো, মেকিং অ্যান এনর্মাস প্রফিট ফর হিজ এমপ্লয়ার। কার্গো শিপ বলতে সেই সমস্ত শিপকে বোঝায় যার মধ্যে প্রচুর পরিমাণে মালপত্র থাকে, যে মালপত্রগুলো একটা দেশ থেকে আর একটা দেশে যায়, ইজ নোন অ্যাজ কার্গো, দিস ইজ দ্য কার্গো শিপ।
একটা শিপ ইয়ে যার মধ্যে প্রচুর এরকম মালপত্র থাকে, দেখবে আমাদের খিদিরপুরে, তারপরে মানে বিভিন্ন পোর্টের এইগুলো দেখা যায় কি, কার্গো শিপ। এবার এখান থেকে কিন্তু যদি মালপত্র কেউ মানে পেয়ে যায় একটা আলাদা করে, অনেক সময় অনেক সময় এগুলো স্মাগলিং হয়, আবার অনেক সময় এগুলো আলাদা করে যদি কেউ নিয়ে নেয় কোনোভাবে কোনো জায়গা থেকে, তাহলে পুরোটাই প্রফিট আর কি। তো এই শিপের একটা কার্গো পাওয়ার ফলে রোলান্ড কিন্তু সাইমন দ্য শুমেকার, তার যে মালিক, তার হয়ে কিন্তু একটা এনর্মাস প্রফিট করলো। সো হি মেক্স অ্যান এনর্মাস প্রফিট অন দ্য পার্ট অফ হিস এমপ্লয়ার, অ্যান্ড অ্যাজ এ রেজাল্ট সাইমন ইজ মেড অ্যান এল্ডারম্যান। হোয়াট ইজ অ্যান এল্ডারম্যান? এল্ডারম্যান ইজ এগেন আ ভেরি ইম্পর্টেন্ট পোস্ট ইন দ্য কন্টেম্পোরারি ইংলিশ হায়ারার্কি, ইজ কল্ড অ্যান এল্ডারম্যান, এল্ডারম্যান। তাহলে আমরা বুঝতে পারছি আস্তে আস্তে কিন্তু এই সাইমন আয়ারের উত্থান হচ্ছে। What is Alderman? Alderman is a member of a municipal assembly or council in many jurisdictions founded upon the English law. So, Alderman হচ্ছে আমাদের basically হচ্ছে municipal corporation এর একজন যে member, বা আমরা যাকে council বলি আর কি, councillor বলি। তো এই Alderman কিন্তু পরিণত হলো Simon Iyer। ফলে Simon Iyer, who was basically a shoemaker, he becomes a very he plays a very important political significance, rajnoitik significance asche aste aste, and then he becomes affluent and popular, janopriyo holo, soon advances even further in political rank, aro boro political rank e jawar chesta korlo. So however, Sir Hugh has learned from a servant that his nephew Roland is not in France. এবার স্যার হিউ জানতে পারলো যে যে ভালোবাসাটাকে সে ধ্বংস করে দেওয়ার জন্য তার নেফিউ রোলান্ডি লেসিকে পাঠিয়ে দিয়েছিল ফ্রান্সে, আসলে ব্যাটা ফ্রান্সে যায়নি, উইথ দ্য আর্মি, অ্যান্ড হি সেন্ডস দ্য সার্ভেন্ট টু ডিসকভার হিজ হোয়ারাবাউটস, বলে যা দেখে আয় যে কি করছে, ফোর্সিং রোলান্ড টু কিপ হিজ ডিসগাইজ অ্যান্ড ট্রাই টু অ্যাভয়েড ডিসকভারি। এর ফলে রোলান্ড তার ডিসগাইজটাকে কন্টিনিউ করলো যাতে ধরা পড়ে না যায়। মিন হোয়াইল যেটা হলো সেটা হচ্ছে র্যালফ, হু ওয়াজ র্যালফ, র্যালফ ড্যামপোর্ট ওয়াজ দ্য জার্নিম্যান অফ সাইমন আয়ার, হি ওয়াজ দ্য হাজবেন্ড অফ জেন। সেই র্যালফ যুদ্ধে কিন্তু মারা যায়নি, আবার প্লটের মধ্যে টুইস্ট, হি রিটার্নস টু লন্ডন, সে লন্ডনে ফেরত এলো। সিকিং হিজ ওয়াইফ হি লার্নস দ্যাট শি লেফট দ্য আয়ার হাউস হোল্ড সুন আফটার হি ওয়াজ ফোর্সড অফ টু আয়ার, ফোর্সড অফ টু ওয়ার। সে যখন তার ওয়াইফ খুঁজতে গিয়ে সাইমন আয়ারের বাড়িতে এলো, সে জানতে পারলো যে তার ওয়াইফ সাইমন আয়ারের বাড়ি ছেড়ে চলে গেছে। সে তো সাইমন আয়ারের বাড়িতে থাকতো বিকজ হিজ হাজবেন্ড ওয়াজ ওয়ার্কিং দেয়ার অ্যাজ এ জার্নিম্যান অফ সাইমন আয়ার, এখন ছেড়ে ছেড়ে চলে গেছে সে নিজের এস্টাবলিশ করার জন্য, সেও সেই বাড়িতে কারোর উপরে বেশি লায়াবিলিটি বা দায়িত্ব দেবে না বলে সে সেখান থেকে বেরিয়ে গেছে। সো ক্রাশড হি অ্যাট ফার্স্ট অ্যাটেম্পটস টু ফাইন্ড হার, but eventually assumes she is either dead or left him. Ram to bhenge porlo, bhablo je amake amar stri chhere chole geche, hoy mara geche na amake chhere chole geche. Rose on the other hand, learning of Roland's presence in the city, naika nayoker presence er kotha jante parlo, arranges to see him on the pretext of having him fit for her a pair of shoes. Amon bhabe meet korar chesta korlo jeno tar ekta juto lagbe, এবং সেজন্য একজন শুমেকারের তাকে দরকার, এবং রোলান্ড ডি রেসি তখন শুমেকার হিসেবে রোলটা প্লে করছে, হ্যান্স মল্টারের রোলটা প্লে করছে। ফলে অন দিস প্রিটেক্সট এই ছলনায় যাতে দেখা করা যায়, সো দে ফাইনালি মিট উইথ ওয়ান অ্যানাদার এগেন, অল দ্য রোলান্ড ইজ ড্রেসড অ্যাজ আ ডাচ শুমেকার, অ্যান্ড দে প্ল্যান দেয়ার ওয়েডিং দ্য নেক্সট ডে অ্যাট সেন্ট ফেথ চার্চ। দেখা হলো নায়কের সঙ্গে নায়িকার, বললো পরের দিনই বিয়ে করবো সেন্ট ফেথ চার্চে। মাথায় রাখতে হবে তোমরা যে প্লেটা পড়ছো যেটা 1599 পাবলিশ হয়েছে, তার সঙ্গে কিন্তু তোমরা অনেক ক্ষেত্রেই পপুলার মেইন স্ট্রিম হিন্দি এবং বাংলা সিনেমার অনেক মিল পাবে, পাবেই। তার কারণটা এই প্লেটাও সেই পপুলার অডিয়েন্সকে ক্যাটার করার জন্যই লেখা হয়েছে, বিকজ আই এম রিপিটেডলি টেলিং ইউ দ্য ড্রামা ইন 1599 ইন দ্য এলিজাবেথান পিরিয়ড ওয়াজ দ্য ওনলি সোর্স অফ এন্টারটেনমেন্ট। এর ফলে গল্পের মধ্যে প্রেম আছে, গল্পের মধ্যে কমেডিতে খুব একটা অ্যাকশন যে থাকে তা নয়, বাংলা সিনেমায় থাকে, গল্পের মধ্যে প্রেম আছে, গল্পের মধ্যে প্লট টুইস্ট আছে, গল্পের মধ্যে ডিসগাইজ আছে,
গল্পের মধ্যে ডেড পার্সনের রিউমার রয়েছে, মারা গেছে, ছেড়ে চলে গেছে, ঠিক আছে। ফলে এই সব জিনিসই সমস্ত এই হিউমারাস অ্যাজ ওয়েল অ্যাজ পপুলার এলিমেন্টস অ্যান্ড কম্পোনেন্টস ইন আ ইন আ সিনেমা যেগুলো থাকার কথা সেগুলো সবকটাই এই ড্রামার মধ্যে আছে। সো দে ডিসাইডেড দ্যাট দে উইল ম্যারি ওয়ান অ্যানাদার ইন দ্য সেন্ট ফেথস চার্চ নেক্সট ডে। সো আপন হিয়ারিং দিস স্যার হিউ গ্লোটস, এটা শুনে স্যার হিউ এত গ্লোটিং মানে খুব খুশি হওয়া। হি ওয়াজ ভেরি মাচ হ্যাপি, কেন হ্যাপি বলো, কেন হ্যাপি স্যার? হিউ রোলান্ডের সরি রোজের হ্যান্স মলটারের সঙ্গে বিয়ে শুনে খুশি কেন? কারণ তাহলে সে এটুকু নিশ্চিন্ত হলো যে তার কাজিনের সঙ্গে মানে তার নেফিউ এর সঙ্গে বিয়ে হবে না, কারণ হ্যান্স মলটার তো একজন গাছ শুমেকার, নিশ্চয়ই তার নেফিউ নয়, কারণ সে তো জানে না যে তার নেফিউ ডাচ শুমেকারের রোল প্লে করছে, ডিসগাইজ করছে। সো গ্লোট মানে ডুয়েল অন ওয়ান সাকসেস অর অ্যানাদারস মিসফরচুন উইথ স্মাগনেস অর ম্যালিগন্যান্ট প্লেজার, অন্যের দুঃখ দেখে নিজে আনন্দ পাওয়া। ওকে, দ্য অ্যাক্ট অফ গ্লোটিং, GLOAT, মনে থাকবে। সো আপন হিয়ারিং দিস হিউ গ্লোটস থিঙ্কিং দ্যাট ইজ নেফিউ উইল নেভার বি এবল টু ম্যারি দিস মিডল ক্লাস গার্ল, বাহ ভালো হয়েছে, এই মিডল ক্লাস গার্লটাকে তার নেফিউ যেন কোনোদিন বিয়ে করতে না পারে। হাউ এভার স্যার রজার ইজ ফিউরিয়াস দিস টাইম, থিঙ্কিং ইজ ডটার ইজ নাও ম্যারিং বিনিথ হার ক্লাস। স্যার রজার অটলে হচ্ছে রোজের বাবা, সেরে গেছে, ওটা কি শু মেকারকে বিয়ে করবে? অ্যান্ড নাও ইট ইজ হি হু ভাউস টু স্টপ দ্য ওয়েডিং, স্যার রজার বলছে যে বিয়েটাকে বন্ধ করতেই হবে। Stepping up the confusion and the comedy, Sir Hugh later realizes the Dutch cobbler, cobbler মানে shoemaker, is his nephew. জানতে পারলো শেষে Hugh যে Dutch cobblerটা তার নেফিউ। এদিকে স্যার হিউও জানতে পেরে গেল আর ওদিকে স্যার রজার অটলেও জানতে পেরে গেল। সো দুজনেই এবার বিয়ে যেখানে হচ্ছে সেই জায়গায় আসছে। And also vows to stop the wedding, hurrying out to Saint Faith's Church এর দিকে দুই পক্ষই যাত্রা শুরু করেছে, দুই বাবা আর কি, মানে দুই গার্জেন আর কি, একজন বাবা আর একজন হচ্ছে মানে কাকা। সো অ্যাট দ্য শু শপ ব্যাক ইন দ্য টাউন, আ সার্ভেন্ট ব্রিংস ইন আ পেয়ার অফ শুজ অ্যান্ড রিকোয়েস্ট দ্যাট আ সিমিলার পেয়ার বি মেড ফর অ্যানাদার আপকামিং ওয়েডিং, দিস ওয়ান অলসো ইন সেন্ট ফেথ চার্চ অ্যান্ড অলসো দ্য নেক্সট ডে। শু শপের মধ্যে কিন্তু টাউনে হঠাৎ করে একজন যে একজন বৃত্ত একটা পেয়ার অফ শু নিয়ে এলো এবং বললো এইরকমই পেয়ার অফ শু আর একটা তৈরি করে দেওয়া হবে, করে দিতে হবে নেক্সট আপকামিং ওয়েডিং এর জন্য, একটা বিয়ে হবে সেন্ট ফেথ চার্চ নেক্সট ডে। দ্য অ্যাসাইনমেন্ট অফ দ্য ওয়েডিং শুজ ফলস আপন দ্য র্যাফ অ্যাক্সিডেন্ট। হ্যাঁ হ্যালো কেবি, বলছি ক্লাসটা নিয়েই ফোন করছি, ঠিক আছে। হ্যাঁ বলে দাও বলে দাও বলে দাও বলে দাও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার অফ রুপিস 100, ঠিক আছে, বেশ বেশ ঠিক আছে। তাহলে হবে তাই তো, বেশ বেশ। তা তুমি এখন তুমি তো মেদিনীপুরে নাকি? আচ্ছা ঠিক আছে, সে তো ওকে পাঠাবার ব্যবস্থা করে দিতে পারি, দেখছি, ঠিক আছে, বেশ জিজ্ঞেস করা হচ্ছে। ইয়েস সরি সরি ফর দ্য ইন্টারাপশন এগেন। সো আমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম এখানে যেখানে ওই জুতোর একটা সংবাদ আসবে জুতো তৈরি করে দেওয়ার জন্য, এক্স্যাক্টলি ওই সেম পেয়ার অফ শু। দ্য অ্যাসাইনমেন্ট ফর দ্য ওয়েডিং শুজ ফল অন দ্য র্যাল্ফ, যে র্যাল্ফ কিন্তু
জুতো জোড়া দেখে চিনতে পেরেছে। র‍্যালফ ড্যামফোর্ড কে? ইজ দ্য জার্নিম্যান এন্ড ইজ দ্য অ্যাসিস্ট্যান্ট অফ সাইমন আয়ার, যার স্ত্রী ছিল জেন, যে সঙ্গে সঙ্গে জুতো জোড়া দেখে চিনতে পেরেছে সেই জুতো জোড়াই হচ্ছে সেই জুতো জোড়া যেটা জেনকে সে গিফট করেছিল বিয়ের সময়, যুদ্ধের সময়, যুদ্ধে চলে যাওয়ার জন্য। সো হি কুইকলি হেডস ফর দ্য চার্চ, সে চার্চে গেল বিয়ে থামাতে, তার নিজের বউয়ের বিয়ে থামাতে, মেকিং হিজ ওন ভাউ টু স্টপ দিস ওয়েডিং। অ্যাট দ্য চার্চ র‍্যালফ অ্যান্ড হিজ ফেলো শুমেকার্স আর্মড উইথ কার্ডগেলস, যুদ্ধের জন্য একদম রেডি হওয়ার জন্য রেডি করে তারা সবাই গেছে, র‍্যালফের ফেলো শুমেকার, দে কনফ্রন্ট হ্যামন অ্যান্ড জেন, হ্যামন যে বিয়ে করবে বলে রেডি, এবং জেনকে তারা মিট করলো। Who had recently accepted her husband's death and decided to remarry. Jane to biye korto na. Jane kebol matro biye korche ei kotha bhebei je her husband mara geche. Hammond resents the intrusion of the base craftsman, but Jane is confused and excited by the sudden realization that her husband is not dead. Jane bujhte parlo tar shami ta kono beche ache, kintu Hammond was not at all happy. Hammond patronizingly offers Ralph, Ralph ke bollo, Hammond je shono, I will give you 20 pounds to relinquish his wife, তোমার ওয়াইফকে ছেড়ে দাও 20 পাউন্ড দেবো, তখনকার দিনে 20 পাউন্ড মানে বিরাট। But Ralph insulted refuses and takes Jane home, Jane কে নিয়ে বাড়ি চলে যায়। ফলে হ্যামনের অবস্থা খুবই খারাপ। Next, Sir Hugh and Sir Roger arrive, hoping to stop the wedding of Rose and Roland. Rose এবং রোলান্ডের এই বিয়েটাকে থামাবার জন্য Sir Hugh এবং Roger arrive করলো। However, the young couple has outfoxed everybody and being married at another church. এবং কিন্তু দেখলাম আমরা যে young couple, যে young couple আর কি মানে hoping to stop the wedding, however the young couple has outfoxed everybody, প্রত্যেককে outwit করে দিয়ে তারা অন্য একটা চার্চে, সেন্ট ফেথ চার্চে নয়, অন্য একটা চার্চে এই রোজ এবং রোলান্ড একে অপরকে বিয়ে করেছে, আর অন্য চার্চে গিয়ে উপস্থিত হয়েছে স্যার হিউ এন্ড স্যার রজার। আমরা দেখলাম ইন এ গ্র্যান্ড অ্যান্ড হিলারিয়াস ফিনালে, একদম গল্পের শেষে সাইমন আয়ার, তখন আর এল্ডারম্যান নেই, তাকে কিছুক্ষণ আগেই লর্ড মেয়ার অফ লন্ডন বলে ডিক্লেয়ার করা হয়েছে। অর্থাৎ যে পোস্টটা রোজের বাবা অলরেডি পেয়েছিল, তাহলে বুঝতে পারছ একজন শুমেকারের কি ভয়ঙ্কর রাইজ হলো ইন দ্য সোশ্যাল ল্যাডার। সো হি গিভস ব্রেকফাস্ট ফর অল লন্ডন অ্যাপ্রেন্টিসেস, যত শুমেকার অ্যাপ্রেন্টিস তত শিক্ষানবিশ ছিল লন্ডনে, সবাইয়ের জন্য একটা বিরাট বড় ব্রেকফাস্ট পার্টির আয়োজন করেছে সাইমন আয়ার। অ্যান্ড দ্য কিং, রাজা পর্যন্ত সেই পার্টিতে এসছে, এটাই একটা বিরাট বড় মেসেজ যে টমাস ডেকারের শুমেকার হলিডেতে কিন্তু রাজা একটা ক্যারেক্টার, কিং কিন্তু গল্পের শেষে এই গল্পেতে আসবে, এবং মাথায় রাখতে হবে যে কিং অফ ইংল্যান্ড প্লেইং অনলি আ মাইনর রোল অ্যাপিয়ার্স অ্যাট দ্য এন্ড অফ দ্য প্লে। রাজা একটা গল্পের মধ্যে আসছে মানে কি, রাজা কিন্তু এই যে রাইজ অফ সাইমন আয়ার ইন টু দ্য পোস্ট অফ দ্য লর্ড মেয়ার অফ লন্ডন তাকে সমর্থন করছে। অর্থাৎ এই যে ক্লাস ব্যারিয়ার, একটা যে দুটো ক্লাসের মধ্যে যে একটা একটা ব্যারিয়ার তৈরি করা, এই ব্যারিয়ারটা কিন্তু ভেঙে দেওয়ার চেষ্টা করছেন কিং অফ ইংল্যান্ড পর্যন্ত। এবং মাথায় রাখতে হবে শুমেকার্স হলিডে ওয়াজ ফার্স্ট স্টেজড ইন ফ্রন্ট অফ দ্য ইংলিশ মনার্ক, রাজার সামনেই, হেনরি দ্য ফিফথের সামনেই শুমেকার্স হলিডে কিন্তু স্টেজ করা হয়। তাহলে এখানে কিন্তু রাজা একটা ক্যারেক্টার, আবার প্লেটাও স্টেজ করা হচ্ছে রাজার সামনে। ফলে রাজা কিন্তু সম্মতি দিচ্ছে যে এই ধরনের ইন্টার ক্লাস ম্যারেজে, এবং সম্মতি দিচ্ছে রাইজ অফ দ্য সাইমন আয়ারকে। সো দ্য কিং পারন্স রোলান্ড, রোলান্ডকে ক্ষমা করে দিল যে যুদ্ধে যায়নি, ঠিক আছে, অ্যান্ড ব্লেসেস হিম অ্যান্ড রোজ, রোলান্ড ব্লেসি অ্যান্ড রোজ অর্টলেকে ব্লেস করলো এবং বললো ইম্পর্টেন্ট লাইন, লাভ রেসপেক্টস নো ব্লাড, ভালোবাসার সঙ্গে রক্তের কোনো সম্পর্ক নেই। সো দ্যার ইজ নো রিলেশন বিটুইন ব্লাড অ্যান্ড লাভ, সো লাভ ডাজন্ট ডিপেন্ডস অন অ্যানসেস্ট্রি, কেয়ার্স নট ফর ডিফারেন্স অফ বার্থ অর স্টেট, কোন রাষ্ট্রে জন্মাচ্ছে, কিভাবে জন্মাচ্ছে, কোন জায়গায় জন্মাচ্ছে, তার উপর ডিপেন্ড করে না ভালোবাসা। সো লাভ রেসপেক্টস নো ব্লাড, কেয়ার্স নট ফর ডিফারেন্স অফ বার্থ অ্যান্ড স্টেট। সো এইভাবে কিন্তু দিস প্লে শুমেকার্স হলিডে শেষ হচ্ছে। আমরা যদি একবার চরিত্রগুলোর দিকে তাকাই, আমরা দেখতে পাবো, একবার রিমাইন্ড করে নিই, স্যার হিউ লেসি, হু ইজ দ্য আর্ল অফ দ্য লিঙ্কন, আ মেম্বার অফ দ্য অ্যারিস্টোক্রেসি,
and the uncle of Roland Racine, Kaka, who is the protagonist and the hero of the play. Roland Lacy, the nephew of Hugh Lacy, fell in love with Rose. Clear? Rose Lacy, who is Rose Lacy? Is the daughter, sorry, Rose, beer for the Lacy, or like Otley, chido. Rose Otley, daughter of Sir Roger Otley, and Roger Otley is the Lord Mayor of the London. Clear? Acha. Royce chotto ekta character jar naam Askew, Roland Lacy's cousin. He is also introduced into the army. When Roland decides to leave the army, je army chhere je chole gelo Roland take France gelo na, tokhon Askew ke she bolechilo je Askew tui amar hoye chole ja. Askew raji hoye gechilo. So Askew hocche shei character je Roland Lacy hoye juddhe giyechilo. Ache Roger Otley, golper nayika Rose Otley, bole dichi Hammond, a London gentleman. He accidentally meets Jane while hunting and immediately falls in love with her. এই হ্যামন কিন্তু অন্যদিকে আমরা দেখব যে জেনের প্রেমে পড়েছে. হ্যামন ইজ এ সাব প্লট ক্যারেক্টার. ওয়ার্নার, হ্যামনস ব্রাদার ইন ল, সেও সিভিলের প্রেমে পড়েছে. অন্যদিকে আমরা পাবো খুবই ইম্পর্টেন্ট ক্যারেক্টার সাইমন আয়ারকে, অ্যান্ড হ্যাপি মিডল ক্লাস শুমেকার. হি ইভেনচুয়ালি মোস্ট থরো এক্সেপশনাল লাক রাইজেস টু দ্য পজিশন অফ দ্য লর্ড মেয়ার অফ লন্ডন. আমরা পাবো তার ওয়াইফ মার্গেরি আয়ারকে, Simon Ayer's wife. She is the butt of many lower class joke. এই গল্পতে প্রচুর joke রয়েছে, প্রচুর humor রয়েছে. Roger, nicknamed as Hodge, is the foreman of Ayer's cobbler shop. Roger কে পাবো, এবং অবশ্যই পাবো Ralph Damford কে, Damport কে, যে the journeyman in Ayer's cobbler shop. He is sent off to war, even though he only recently married Jane. Jane কে বিয়ে করা সত্ত্বেও Ralph যুদ্ধে গেল, এবং পাবো Jane কে, Ralph's wife. So দুটো লাভ অ্যাফেয়ার, একটা বিয়ে হয়ে যাওয়া লাভ অ্যাফেয়ার, অলরেডি ম্যারেড র‍্যালফ ড্যামপোর্ট, ছেড়ে চলে যাচ্ছে ফ্রান্সের যুদ্ধে, আর একটা ফ্রান্সের যুদ্ধে পাঠানো হচ্ছে রজার অটলেকে, কিন্তু রজার যুদ্ধে পাঠানো হচ্ছে রোলান্ড লেসিকে, কিন্তু রোলান্ড লেসি যুদ্ধে যাচ্ছে না. সো রোলান্ড লেসির সঙ্গে একদিকে রোজ অটলের ভাব, মানে তার তার ভালোবাসা, অ্যান্ড দ্য লাভ অ্যাফেয়ার বিটুইন Ralph Damford and Jane. সেখানে হ্যামন ঢুকে পড়ছে এবং হ্যামন আলটিমেটলি বিয়ে করতে পারছে না. তাই নিয়ে দ্য এন্টায়ার স্টোরি লাইন অফ ডেকারস শুমেকার হলিডে হ্যাজ বিন কনস্ট্রাক্টেড. সো আই থিঙ্ক আই ক্যান এবল টু সামারাইজ ইউ দ্য এন্টায়ার স্টোরি অ্যান্ড হ্যাভ সাকসেসফুলি এবল টু গিভ আ স্কেচ অফ দ্য ক্যারেক্টার্স অফ দিস প্লে. বলো কারো কোনো প্রশ্ন থাকলে, ইফ ইউ হ্যাভ এনি কোয়েশ্চনস ইউ ক্যান টেল. বেসবল ব্যাটের মতো যেটা দিয়ে বেশ ভালো করে পেটানো যায়. হ্যাঁ, তখনকার দিনে দুটো হাউস থাকতো, হাউস অফ লর্ডস এন্ড হাউস অফ কমন্স. সেই হাউস অফ কমন্স থেকে সেই নির্বাচিত হয়েছিল আর কি, ঠিক আছে. এবং নির্বাচিত হতো আবার অনেক সময় নমিনেশন হতো, কিং নমিনেট করতো. সাইমন আয়ার এখানে এক্স্যাক্টলি বলা নেই প্লেতে, সম্ভবত ইলেক্টেড হয়েছিল, জিতে গিয়েছিল. হ্যাঁ হতো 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 হাউস অফ কমন্স এর জন্য নির্বাচন হতো, হাউস অফ লর্ডস এর জন্য নির্বাচন হতো না. The, if you see the structure of the House of Lords, House of Lords and House of Commons, these are two basically নির্বাচন হতো, কিন্তু মেয়েরা ভোট দিতে পারতো না. এই টু পার্লামেন্টারি হাউসেস, হাউস অফ লর্ডস এবং হাউস অফ কমন্স, এই কমন্স এর জন্য নির্বাচনটা হতো, কিন্তু হাউস অফ লর্ডস এর জন্য নির্বাচন হতো না. বেশ বলো আর কোনো প্রশ্ন? এনি কোয়েশ্চেন্স? বুঝতে পেরেছো মোটামুটি? বেশ তাহলে আমার, হ্যাঁ তাহলে আমার মোটামুটি এই প্লের সিনপসিস পড়ে দিলাম. এর পরের দিন আমরা একটু আলোচনা করব বেসিক থিমস অফ দ্য প্লে, মানে সোশ্যাল ক্লাস, ফ্যাশন, জেন্ডার,
এই বিষয়গুলো কিভাবে এই প্লেকে ইনফ্লুয়েন্স করছে এইটা বলে দেওয়ার পরে আমি মোটামুটি এর পরের দিনই একটা ছোট ক্লাস নিয়ে এই শুমেকারস হলিডেটা র‍্যাপ আপ করে দেব। সো শুমেকারস হলিডে আমাদের শেষ হয়ে যাবে। এবার তোমরা যেটা করো সেটা হচ্ছে ভাবতে থাকো যে এর পরে কোন টেক্সটটা পড়াবো। বলে দাও আমি তাড়াতাড়ি সিলেবাসটাকে র‍্যাপ আপ করতে চাই। আমি অন্যের সঙ্গে অনুমতি নিয়ে আমি পার্লয়েন লেটারটা শেষ করি, কারণ ওটা শেষ করাটা দরকার। ঠিক আছে, বেশ, শেষ করে দিই, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, বেশ, সো সি ইউ ইন দ্য নেক্সট ক্লাস। ঠিক আছে, বাই বাই।